বন্ধুরা, আজকে একটা নতুন ফোন নিতে যাচ্ছি। তো কি ফোন নিচ্ছি এবং দাম তো সব কিছু জানাবো, কোত্থেকে নিয়েছি। তো চলো নতুন ফোন নিই। তো বন্ধুরা, ফোনের দামটা শুনে আমার খুবই মন খারাপ হয়ে গেছিলো, তাও নিলাম। তো বন্ধুরা, ফোনটা আমার খুবই ভালো লেগেছে। তো ফার্স্ট টাইম আমি নতুন ফোন আনবক্সিং করছি। দেখো, দা একটা ছুরি দিয়েছে, সেই ছুরি দিয়ে আমরা আনবক্সিং করছি। ছুরিটা খুবই ভালো, ফোনটা খুবই ভালো লেগেছে আমার অলরেডি। মানে ফোনটার দামটা অনেকটা নিয়েছিল, যেন প্রথম প্রথম মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু আবার দিলাম না, একটা ফোন যখন নিতেই হবে তো ভালো থেকেই ফোন নিই। তো আমরা অলরেডি ভালো থেকেই ফোন নিয়েছি এবং ফোনটার নাম হচ্ছে Vivo 220E। আর পেছনে লেদার ব্যাক ফিনিশ আছে, তো সেই ফোনটা নিয়েছি। এবং এর ক্যামেরা এবং যেগুলো আছে সেগুলো আমরা পরে ভিডিও দেবো। আজকের জন্য এইটুকুই। তো আশা করি প্রতি ভিডিওটা সাপোর্ট করবে। সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের জন্য অলরেডি এইটুকুই। তো টাটা।